লোকসভা নির্বাচনের আগে সেমিফাইনালে কুপক আছে বিরোধীরা। তিন রাজ্যের ভোটও মোদি ম্যাজিক। রাজস্থান ছত্তিশগড় কংগ্রেসের থেকে ছিনিয়ে নিল বিজেপি। আসন বাড়িয়ে ফের মধ্যপ্রদেশে ফুটল পদ্ম। তিন রাজ্যের ভোটের ফলাফল নিয়ে রুদ্রনীল ঘোষের নতুন কবিতা। কবিতা দিয়েই শাসক দলকে বিঁধলেন বিজেপি নেতা তথা অভিনেতা রুদ্রনীল ঘোষ। দেখল ভারত রবিবারে ভোটের ফলাফল, না হিংসা না লুটপাট, নেই তো কোনো জল। তিন রাজ্যে তুল্য মানুষ গেরুয়া রঙের ঝড়, আর বাংলা জুড়ে উঠল কেঁপে সব চোরেদের ঘর। কুচকে ভুরু দুরু দুরু কাঁপছে চোরের বুক, কে পিজিতে ভর্তি হবে শুকিয়ে গেছে মুখ। ভাবছে তারা, চাইছে মানুষ গেরুয়াকে, এ রাজ্যতেও তাই। আরে পুলিশ দিয়ে ভয় দেখিয়ে টিকবো কি আর ভাই। লুটেরাদের করতে নিকেশ পদ্ম তোলে ঢেউ, চোর জোচ্চোর লুটেরারা পার পাবে না কেউ। তাই গুজুর গুজুর ফুসুর ফুসুর চলছে ফোনাফুনি, আজে বাজে যুক্তি খোঁজে কাকুর পিসিমণি। কি ভর সাথে ধরতে গেলাম নড়বড়ে এক হাত, আমায় রক্ষা করবে যে জন, আরে সেই তো কুপকাত। কদিন পরে এই চব্বিশে ভোট কি বোঝাবো ভুল, যতই চেঁচাই মিথ্যে বোঝাই ফুটছে পদ্ম ফুল। সবাই জানে মোদি মানে আসল উন্নয়ন, সবাই জানে মোদি মানে আসল উন্নয়ন, ধর্ম জাতির ঊর্ধ্বে উঠে সবটা সমর্পণ। মোদি মানেই গরিব সেবা, মোদি মানেই দেশ, মোদি মানেই ভরসা অটুট, প্রত্যাশা নয় শেষ। আর ইন্ডিজটের পিণ্ডি দিল জনগণের রায়, সব নেতাদের চুলকে মাথা চুলিফ উঠে যায়। যে যাকে পায় দোষ দিয়ে যায় আজগুবি সব যুক্তি, আসল কথা চাইছে মানুষ মোদির পথেই মুক্তি। বাংলা জুড়ে ইন্ডিজোটে করে মারামারি, এই বাংলা জুড়ে ইন্ডিজোটে করে মারামারি, মানুষ জনে একটাও নয় দিল্লির কারবারি। তাই মানুষ দিল হাত গুটিয়ে বাঁচল পদ্ম ফুল, কমরেডরাও নাক খুঁটে যায় কি আর দেবে গুল। হুমকি ধুমকি চোখ রাঙানির শাসন হবে শেষ, গেরুয়া ঝড়ে উড়বে পাপি আজ থেকে সেই রেশ। তৈরি মানুষ বাংলা জুড়ে করবে না আর ভুল, তৈরি মানুষ বাংলা জুড়ে করবে না আর ভুল, চব্বিশ বা ছাব্বিশে সে চাইছে পদ্ম ফুল, চব্বিশ বা ছাব্বিশে সে চাইছে পদ্ম ফুল। নমস্কার।